নমস্কার, আপনাদের সাথে আমি সুমন। আপনাদের মোবাইলে এই রকম এমার্জেন্সি অ্যালার্ট এক্সট্রিম নামক এসএমএসটি কি আপনি পেয়েছেন? যদি না পেয়ে থাকেন তাহলে অতি শীঘ্রই আপনার মোবাইলেও এই অ্যালার্ট এসএমএসটি দেখা যাবে। মোবাইলের কম্পনের সাথে সাথে ফ্ল্যাশ এসএমএসের ভেসে উঠবে এই এসএমএসটি। কী এই এসএমএস তা আমরা বিস্তারিত জেনে নেব। এমার্জেন্সি অ্যালার্ট এক্সট্রিম এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষা বার্তা। এটি সরকারের তরফ থেকে প্রত্যেকের মোবাইলে পাঠানো হচ্ছে। আপনি হয়তো পাননি, কিন্তু বিগত দিনে আপনিও পেতে চলেছেন। ভারত সরকারের তরফ থেকে এই এসএমএসটি প্রত্যেকের মোবাইলে পাঠানো হচ্ছে এই পরীক্ষা করার জন্য, যাতে বিপদকালীন যে কোনো সংকেত আপনাকে দ্রুততার সাথে দেওয়া যায়, যার জন্য এই এসএমএসটি আপনি চাইলেও সহজে বন্ধ করতে পারবেন না। ততক্ষণ আপনার ফোনটি বাজতেই থাকবে যতক্ষণ না আপনি এসএমএসটা দেখে ওকে বাটনে ক্লিক করছেন। দয়া করে এই বার্তাটিকে উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। এই বার্তাটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প কিংবা অন্য কোনো সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়, তার আগাম বার্তা আমরা এই ফ্ল্যাশ এসএমএসের মাধ্যমে পরবর্তী সময়ে আমরা যাতে পেতে পারি, তার জন্য সরকারের তরফ থেকে এই সুন্দর পদক্ষেপ। আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সরকারের তরফ থেকে এই সুন্দর পদক্ষেপটি নেওয়া হয়েছে যাতে একসাথে একই সময়ে সকল ভারতবাসীকে এই দুর্যোগের বার্তাগুলি পৌঁছে দেওয়া যায়, তার জন্য সরকারের এই সুন্দর পদক্ষেপ। এটির লক্ষ্য জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতিতে সময় মতো সতর্কতা প্রদান করা। এই এসএমএসটি 27 তারিখে আমার মোবাইলে এসেছে। আপনারাও খুব দ্রুততার সাথে পাবেন। এতে ভয়ের কোনো কারণ নেই। আপনাকে কোনো কিছু করতে হবে না, অটোমেটিক এসএমএসটা চলে যাবে। আপনারা যদি ওকে বাটনে ক্লিকও করে দেন তবু কোনো অসুবিধা নেই। যদি আমার দেওয়া এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।